দর্শকদের শুভেচ্ছা দিয়ে নগদ পরিবেশিত টিভিএস ভালো থাকুন অনুষ্ঠানে স্বাগতম। আজকে আমরা ডক্টর রাফিয়া নাজনীনের সাথে আলাপ করব নাক ডাকা নিয়ে। আপনি নিজে নাক ডাকেন কিনা আপনি জানেন না, আপনার নানার নাক ডাকা হয়তো আপনি শুনে থেকেছেন, আপনার বাবার নাক ডাকা কিংবা আপনার মার নাক ডাকাও শুনেছেন। আমি এমন তো রাস্তা দিয়ে যাওয়ার সময় নাক ডাকা শুনতাম, এরকমও আছে। সো নাক ডাকা কমন একটা জিনিস। নাক ডাকা দিয়ে কী বা সমস্যা কী? কিন্তু নাক ডাকা আসলে অনেক কিছু। নাক ডাকা থেকে আপনার নিজেরটা নিজে না জানলে আপনি যদি খুব অন্যকে জানিয়ে দেন, এবং আপনার যদি নাক ডাকা খারাপ হয় আপনার বাসার অবশ্যই লোকজন আপনাকে কমপ্লেন করতেছে। সো আমি প্রথম ডক্টর রাফিয়াকে প্রশ্ন করব, নাক ডাকা কেন হয় এবং এটা কি আসলে? নাক ডাকা আমাদের যে বডির অ্যানাটমি আছে, মুখের যে অ্যানাটমি, মাউথ অ্যানাটমি, এগুলার কিছু কারণে হয়ে থাকে। যেমন আমাদের নাক ডাকার জন্য যে নাকটা কেন ডাকি, আমাদের সফট প্যালেট যেটা থাকে এবং টাং জিভ যেটা থাকে, যেটা ইভুলা যে ঝুলে থাকে, যেটা ওটাকে আমরা ইভুলা বলি। তো এইগুলো যখন ঘুমিয়ে যাই আমরা, তখন এগুলো রিল্যাক্স হয়ে যায়। যখন রিল্যাক্স হয়ে যায় এগুলো ফল ব্যাক করে, যে এয়ারওয়ে পাথওয়েতে ফল ব্যাক করে। যখন ফল ব্যাক করে তখন নিঃশ্বাসের সাথে সাথে এটা ভাইব্রেট করে, তখন এটার থেকে আওয়াজটা সাউন্ডটা বের হয়। তো এই নাক ডাকাটা যে কোনো বয়সে, মানে ছোটদেরও হতে পারে বড়দেরও হতে পারে, ডিপেন্ডস কখন। এটা খেয়াল রাখতে হবে যে নাক ডাকা সবাই ডাকতে পারে, যে কোনো সময়ই ডাকতে পারে। শুধু মানুষ তো না, আমার বাসায় কুকুর আছে, কুকুররাও নাক ডাকে। হ্যাঁ, আমার বাসার কুকুরও দেখলাম নাক ডাকছে। সো নাক ডাকাটা ওই কারণেই হয় যে যখন ঘুমিয়ে যাই আমরা, ডিপ স্লিপে যাই, লাইট স্লিপ থেকে ডিপ স্লিপে যাই, তখন এগুলো যখন টোটালি রিল্যাক্স হয়ে যায় তখন ওটাতে ভাইব্রেট হয় এবং তখন এই নাক সাউন্ডটা। নাক ডাকার কারণগুলো যেটা, যে দেখা যায় যে যাদের ওভারওয়েট থাকে, ওজন যাদের বেশি থাকে, তাদের দেখা যায় সফট প্যালেটটা মোটা থাকে। তখন এটা যখন ফল ব্যাক করে তখন এটাতে এয়ারওয়েটা চিকন হয়ে যায়। এটা একটা কারণ হতে পারে যে নাক ডাক, তার জন্য নাক ডাকছে। তারপরে কারো থাকে নেজাল প্রবলেম থাকে, নেজাল ডেভিয়েশন থাকতে পারে, পলিপ থাকতে পারে, এবং অথবা ঠান্ডাও লেগে গেছে, এরকমও যদি হয়। একটা কমন জিনিস ডাক্তাররা বলে নাকের ফরমেশন, ভিতরের ফরমেশন বাঁকা থাকে, ওই যে ডেভিয়েশন যেটা বললাম। তো ওইসব ক্ষেত্রেও নাক ডাকে। অথবা যারা অ্যালকোহল খায় তারা বেড টাইমের আগে যদি অ্যালকোহল খেয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে বেশি পরিমাণে অ্যালকোহল এবং বেড টাইমের আগে খাওয়া হলে তখন তারা মানে খেয়ে দিয়েই শুয়ে পড়লো, ওরকম হলে তারা নাক ডাকবে, এরকম আছে। এই নাক ডাকতেছে বিভিন্ন কারণে আমি বুঝলাম, কিন্তু এর ভিতরে কোন নাক ডাকাটা বিপজ্জনক বলে আপনারা মনে করেন? যেটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলি আমরা, এই ধরনের নাক ডাকায় তখন আমরা এটা একটা ওয়ার্নিং হিসেবে ধরে নিই। নর্মালি নাক ডাকা দেখা যায় যে শোয়ার কারণেও হতে পারে, যে পোশ্চার চেঞ্জ করলে ঠিক হয়ে যায়। আমরা যেটা বলি যে ও নাক ডাকছে, ওকে একটু ঘুরে শুতে বল, তাহলে ঠিক হয়ে যায়। তো সেই সব। আর কিন্তু অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া যাদের থাকে তাদের দেখা যায় একটা সার্টেন স্টাইলে নাক ডাকে। তাদের নাক ডাকাটা এরকম হয় যে লাউড ডাকছে, হঠাৎ করে একটা পজ, সেই পজটার পরে আবার হঠাৎ করে জোরে দিয়ে তারা শুরু করে, মনে হয় ডেড হয়ে গেছে, এটা মরে গেছে। হ্যাঁ, ওই সময়টা কিন্তু আসলেও সিজেশন হয়, রেসপিরেশন সিজেশন হয়, এবং এই জিনিসটা খারাপ বলতে আপনি কি বোঝাচ্ছেন? খারাপ আর কি বা খারাপ হতে পারে? এটাতে হার্টের প্রবলেমটা হয়, যাদের ব্লাড প্রেশার, ওই কার্ডিয়াক প্রবলেম শুরু হয়। আমি এটুকু শুনেছি, এবং একটা কেস আমাদের এক এক্স কলিগ বলেছিল, তার বাবার যেটা হয়েছিল, তার আইএলডি মানে লাং ডিজিজ হয়েছিল, লাংস শক্ত হয়ে গিয়েছিল। সো এই শক্ত হয়ে যাওয়া, তারপর ট্রিটমেন্টের একটা পর্যায়ে সিঙ্গাপুরে যাওয়ার পরে সিঙ্গাপুরের ডাক্তাররা বলেছে ওনার স্লিপ অ্যাপনিয়া থেকে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি এগুলো ডেভেলপ করতে পারে। তো আমরা এটা কেমন করে বুঝবো যে এটা স্লিপ অ্যাপনিয়া থেকে হয়েছে? যাদের স্লিপ অ্যাপনিয়া থাকবে, একটা তো আশেপাশের মানুষ বলতে পারবে যে হ্যাঁ অনেক জোরে নাক ডাকছে, এটা একটা হঠাৎ। এবং যে স্লিপ অ্যাপনিয়ার রুগী, সে কিছু জিনিস সাইন দিবে, যে ঘুম থেকে ওঠার পরে তার মাথা ব্যথা, দ্যাট মিনস তার ঘুমটা ঠিক মতন প্রপারলি হয়নি। এবং তার দেখা যাবে যে এই পজ যেটা রাতের বেলা, এটা ঘন্টায় সেভারাল টাইমস, মানে ঘন্টায় 5 বারও হতে পারে যে থেমে যাচ্ছে। এবং এটার জন্য সে যখন ঘুম থেকে উঠবে সে রেস্টলেস ফিল করবে, দিনের বেলায় ঘুমাবে, এই ধরনের তার নিজস্ব কতগুলো চেঞ্জ দেখা যাবে। তারপরে ইরিটেটেড থাকবে, এগুলো তো নর্মাল ব্যাপার স্যাপার যেগুলো থেকে, কিন্তু এগুলো ইগনোর করে যাই আমরা, যার জন্য স্লিপ অ্যাপনিয়ার কারণে গ্র্যাজুয়ালি যে আমাদের লাংসের যেটা বললেন, অথবা হার্টের যেটা প্রবলেম, ব্লাড প্রেশার হাই হয়ে যাবে, এগুলো আমরা ধরতে পারি না। জাস্ট একটা সিম্পল জিনিস যে নাক ডাকা যদি স্লিপ অ্যাপনিয়া থাকে, এখান থেকে যে এগুলো হচ্ছে, ওটা ঠিক হলে এগুলোও ঠিক হয়ে যাবে। এই জিনিসটা বের করতে পারলে অনেক ডিজিজ প্রিভেন্ট করা যাচ্ছে। আসলে তো যে নাক ডাকে সে তো নিজে বুঝতে পারে না,
তো এটা আসলে পার্টনারের কাজ, মানে সাথে যে ঘুমাচ্ছে এটা হতে পারে স্বামী স্ত্রী হতে পারে, অথবা দুই ভাই ঘুমাচ্ছে, নানা নানির সাথে, হ্যাঁ আমার নাতিও হতে পারে, হ্যাঁ নাতি হ্যাঁ হতে পারে। এবং আমি তো ছোটকালে আমার নানার নাক ডাকা শুনে খুব মজা পেতাম। নাক ডাকার আমি অ্যাজ এ পার্সন নাক যে ডাকছে তাকে বাঁচানোর জন্য একটা কাজ করতে পারি, গুতা মারতে পারি কিছুক্ষণ পর। অথবা সাইড করে শুয়ে দিতে হবে। সাধারণত দেখা যায় যে যারা আমরা চিৎ হয়ে শুয়ে থাকলে তখন ফল ব্যাকটা বেশি হয়, তখন নাক ডাকে। তখন সাইড হয়ে যদি আমরা শোয়ার অভ্যাস করি তাহলে আমাদের এই নাক ডাকাটা কমে যেতে পারে। বাট মিনওয়াইল আমি সার্ভাইভ করার জন্য নাক ডাকাটাকে এনজয় করতে পারি, কেমন নাক ডাকছে তার সাথে গান, তার সাথে একটা র্যাপ তৈরি করলাম। কিডিং অ্যাসাইড, এখন মানে যেই লোক নাক ডাকছে, আমি নাক ডাকছি, আমার পাশের যে আছে সে অ্যাওয়্যার, আমাকে কিভাবে প্রথমে হেল্প করতে পারে? ওই নাক ডাকার প্যাটার্নটা যে এক সময় যে শোয়ার কারণে হলো, ওটা সব সময় তো আর হবে না। নাক সবাই ডাকে, যারা কম ঘুমায় তাদেরও নাক দেখা যায় কম ঘুমানোর কারণে স্ট্রেস বেশি থাকলে সাধারণত এরকম রিল্যাক্স বেশি হয়ে যায়, তখন নাক ডাকে। কিন্তু এই যে প্যাটার্নটা যেটা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে হয়, এই প্যাটার্নটা ধরতে হবে। যারা বেশি জোরে নাক ডাকে এবং তার সাথে যদি তাদের ফিজিক্যাল যে প্রবলেমগুলো বললাম এগুলো থাকে, তাহলে অবশ্যই ডক্টরের সাথে দেখা করা উচিত। এবং ডক্টর এটা প্রপারলি ডায়াগনোসিস করার জন্য কিছু টেস্ট আছে, ওগুলো করে ডায়াগনোসিস করে এটা অ্যাকর্ডিং টু দ্য, হ্যাঁ মানে এটা ধরে নিলাম স্লিপ অ্যাপনিয়া একটা সিরিয়াস নোট। এটা অবশ্যই এটা তো আর এই প্রোগ্রাম শুনেই তার কোনো সলভ করতে পারবে না। যেটা করতে পারে সাধারণ যেই নাক ডাকা, মানে কমন শোয়ার ভঙ্গিটা আসলে কীরকম হওয়া উচিত? সাইড হয়ে শুতে হবে। সাইড হয়ে শুতে। এবং তার সাথে যেটা আমি প্রথম পয়েন্ট বলেছিলাম, যারা ওভারওয়েট তাদের ক্ষেত্রে তাদের একটু ওয়েট লস করা উচিত। হ্যাঁ, এবং আমার যদি কোনো স্লিপ অ্যাপনিয়া না, আমি রেগুলার নাক ডাকছি, তখন কি আমি নাকের ডাক্তারের কাছে যাওয়া উচিত? অবশ্যই, কারণ নেজাল কনজেশন, নেজাল প্রবলেমের জন্য তো নাক ডাকেই অনেকে। উনি কি নাকের ফুটা বড় করে দিবেন নাকি অন্য কিছু করবেন? যদি ডেভিয়েশন থাকে তাহলে ঠিক করে দিবে, যদি পলিপ থাকে কেটে দিবে। ওকে, সো আমরা কিছু বেসিক জিনিস জানলাম। এবং সিরিয়াস বিষয় হলে আসলে যদি আপনার স্লিপ অ্যাপনিয়া হয়, তাহলে আপনার স্লিপ টেস্ট যেটা বললেন ডাক্তার দেখে, ওইটার লাইন অফ ট্রিটমেন্ট ভিন্ন। এটা আসলে প্রোগ্রাম দেখে নয়, বাট আপনার হয়তো অ্যাওয়ারনেস থাকা দরকার স্লিপ অ্যাপনিয়া কি, আপনার বাসায় কারো আছে কি না, এবং কোনো সিরিয়াস কিছু হওয়ার আগে তাকে আসলে ডাক্তারের মাধ্যমে। এটা তো বেশ জটিলভাবে এটার রেমেডিটা। হ্যাঁ, আমরা এটা নিয়ে অনেক হাসাহাসি করি, কিন্তু জাস্ট একটু খেয়াল করলে অনেক জটিল রোগ যেটা আমাদের জীবন ঘাতী হতে পারে, সেখান থেকে আমরা আমাদের আপনজনদেরকে ফিরিয়ে আনতে পারি নাক ডাকা থেকেই। নাক ডাকা থেকে উদ্ধার করে জীবন রক্ষা, এটা একটা ভালো থিম। সো দর্শকরা, আশা করি আজকের প্রোগ্রামটা থেকে কিছু জেনেছেন এবং ভালো থাকার কিছু টিপস পেয়েছেন। এবং পেয়ে থাকলে আমরা সফল, পেয়ে না থাকলে আমরা ব্যর্থ। সো আমাদের প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে আমাদের প্রোগ্রাম লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাদের প্রোগ্রামের নিচে কমেন্ট করবেন, আমরা পরের কোনো প্রোগ্রামে এটা অ্যাড্রেস করার চেষ্টা করব। ডক্টর রাফিয়াকে ধন্যবাদ। দর্শকদের শুভেচ্ছা দিয়ে আজকের প্রোগ্রাম শেষ করছি।